হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে চলে এসেছি অনেক সুন্দর সুন্দর ভেহিকেলস কালেক্ট করার জন্য। আর আমার সামনেই রয়েছে অনেক সুন্দর একটি বাস্কেট। এই বাস্কেটের মধ্যে এই ভেহিকেলসগুলো এখন আমরা কালেক্ট করব। তো গাইস, লেটস গো। তো বন্ধুরা, আমরা এই পাশে দেখতে পাচ্ছি ঘাসের মধ্যে কিন্তু অনেক সুন্দর একটি ভেহিকেলস। ওয়াও গাইস, নাইস কালারফুল গর্জিয়াস লুক। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ কিন্তু এই ভেহিকেলসটি। ওয়াও ফ্রেন্ডস, দেখো কত সুন্দর। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে কত সুন্দর একটি রেড কালারের বিগ ড্রাম ট্রাক। ওয়াও গাইস, কত সুন্দর, নাইস একটি চকচকে রেড কালার। ও হো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ এর কিন্তু 6 হুইলের এই বিগ ড্রাম। আর এটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস লুক। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর। ওয়াও। তো বন্ধুরা, এটাকে কিন্তু আমরা এখন আমাদের বাস্কেটে কালেক্ট করে নেব। দেন আমরা সামনের দিকে এগিয়ে যাব, দেখবো আরও কি সুন্দর ভেহিকেলস রয়েছে। তো চলো গাইস, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ওহো ফ্রেন্ডস, দেখো কত সুন্দর একটি পুলিশ কার। আর আমার হাতে পেয়ে গেছি আমরা অনেক সুন্দর একটি পুলিশ কার। তো পুলিশ কারের যে সাইলেন্স বাতিটা রয়েছে সেটাকে আমরা ঠিক করে দিব। এবং এইখানে তোমরা দেখতে পাচ্ছ এর রয়েছে 4টি হুইল এবং কালার কম্বিনেশন অনেক সুন্দর। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কত সুন্দর লুক। ওয়াও ফ্রেন্ডস, দেখো নাইস কালারফুল। তো বন্ধুরা, এটাকেও কিন্তু আমাদের কালেক্টিং বক্স আমরা কালেক্ট করে নিব। তো আমরা অনেক সুন্দরভাবে এটাকে সাজিয়ে রাখি এবং আমরা সামনের দিকে এগিয়ে যাই। তো বন্ধুরা, ওই যে ঘাসের মধ্যে আরেকটি ভেহিকেলস আমরা দেখতে পাচ্ছি। ওহো ওয়াও, কত সুন্দর একটি স্পোর্টস মোটর বাইক। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ স্পোর্টস মোটর বাইক। আর এটাকে কিন্তু আমরা কালেক্ট করে নিব। তো গাইজ, দেখো কত সুন্দর একটি চকচকে মোটর বাইক। ওহো। তো বন্ধুরা, এর রয়েছে পিছনের যে হুইলটা এবং রয়েছে সামনে হুইল। আর এর কন্ট্রোল হুইলগুলো কিন্তু আমাদের নেই। তো ফ্রেন্ডস, এটাকে কিন্তু আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে ফেলেছি। দেন আমরা সামনে গিয়ে যাব, দেখবো আরও কি সুন্দর ভেহিকেলস রয়েছে। তো গাইস, এই পাশে রয়েছে উল্টো হয়ে পড়ে আছে আরেকটি ট্যুরিস্ট বাস। তো বন্ধুরা, এটা কিন্তু অনেক সুন্দর একটি নাইস কালারফুল একটি ট্যুরিস্ট বাস। ওয়াও ফ্রেন্ডস, দেখো কত সুন্দর। ওহো। তো এটাকেও কিন্তু আমরা অনেক সুন্দরভাবে কালেক্ট করে নিব। এবং তোমরা দেখতেই পাচ্ছ ট্যুরিস্ট বাসের রয়েছে ইয়েলো কালার এবং এর গ্লাসগুলো রয়েছে পুরাই ব্ল্যাক। এবং সামনের দিকে দেখতে পাচ্ছ লেখা আছে ট্যুরিস্ট বাস। ওয়াও ফ্রেন্ডস, এবং এর হুইল রয়েছে 4টি হুইল এবং পিছনেও দেখা যাচ্ছে এর নাম্বার দেয় এবং ট্যুরিস্ট বাস। তো গাইস, সেটাকেও আমরা কালেক্ট করে নিয়েছি এবং আমরা সামনে গিয়ে যাব। তো গাইস, চলো সামনের দিকে এগিয়ে যাই, দেখি আরও কি সুন্দর ভেহিকেলস রয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছি একটি হেলিকপ্টার। ওয়াও ফ্রেন্ডস, তো এর পাখাটাকে আমরা কিন্তু অনেক সুন্দরভাবে সারিয়ে দিয়েছি। এবং তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটি হোয়াইট কালার এবং ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর কালার কম্বিনেশন করা এই ব্লু কালার হেলিকপ্টারটি। ওয়াও বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি ভেহিকেলসকে আমরা কালেক্ট করে ফেলেছি। দেন এটাকেও কিন্তু আমাদের কালেক্টিংয়ে নেব এবং কালেক্টিং বক্স নিয়ে আমরা সামনে এগিয়ে যাবো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের কালেক্টিং বক্স কিন্তু প্রায় ভরে গেছে। আর এই পাশে আমরা এটাকে রেখে দিব এবং তারপরে যে ভেহিকেলসটা নেব সেটা হচ্ছে একটি ট্যুরিস্ট বাস। আর তোমরা দেখতেই পাচ্ছ এই ট্যুরিস্ট বাসটিকে কিন্তু আমরা কালেক্ট করে ফেলেছি। ওহো ফ্রেন্ডস, দেখো নাইস কালারফুল গর্জিয়াস লুক একটি ট্যুরিস্ট বাস। তো বন্ধুরা, এটাকে কিন্তু আমরা আমাদের কালেক্টিং বক্সে আমরা কালেক্ট করে নেব। দেন আমরা সামনের দিকে এগিয়ে যাব। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন এ পর্যন্তই, গুড বাই।